ভারী বৃষ্টি না হওয়ায় সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। এখনও আশ্রয়কেন্দ্রে বানভাসী মানুষ অনেকে আছেন, কাটছে তাদের চরম দুর্বিষহ জীবন। উত্তরেরও কমছে নদ নদীর পানি, কোথাও কোথাও দেখা দিয়েছে ভাঙন। সুনামগঞ্জে বন্যা কবলিত এলাকায় নৌকায় গাড়ি পারাপার। জামালগঞ্জে বানের পানির তোড়ে ভেঙে পড়েছিল সড়ক, আটকা পড়েছিল এই প্রাইভেট কারটি। পানি কিছুটা কমায় গাড়িটি নৌকায় করে জেলা শহরে নিয়ে যান মালিক। ভারী বর্ষণ না হওয়ায় কমেছে সুরমার পানি, নামছে নিম্নাঞ্চল থেকে। যদিও জেলার ১২ উপজেলার আশ্রয় কেন্দ্রে এখনো ঠাঁই ১৫,০০০-এর বেশি মানুষের। সরকারি হিসেবে বন্যায় ক্ষতিগ্রস্ত ৪৫,০০০-এর বেশি ঘরবাড়ি। দুর্গত এলাকায় খাবার আর বিশুদ্ধ পানির সংকট তো আছেই। তোমার গড়ে গড়ে ডায়রিয়া এসে পড়ে গেছে, তারপর তোমার জীবাণু হয়ে তোমার খাদ্যানি ফুসফুস হয়ে পড়ে গেছে। কমছে সিলেটের কুশিয়ারার পানিও। দুর্ভোগ কমেনি জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর ও ফেঞ্চুগঞ্জ উপজেলার বানভাসীদের। দিন কাটছে আশ্রয় কেন্দ্রে। এখনো পানি চলে, কত পানি গড়ের ভিতরে, গড়টা টিনুন উড়াইয়া নিছে কি চকুর উড়ে পালঙ্গের উড়ে উফরি চুলা দিয়ে রান্ধি আর খাইও। বর্তমানে আজকে মাথায় চাউল নাই, বাচ্চা গেছে বাজারও কিছু চাউল ডাল কিনে আনতে পারে। মেম্বার চেয়ারম্যান আর জীবনেও ভোট দিতাম না, শেষ চেয়ারম্যানও দেখছেন না, মেম্বারেও দেখছেন না। উত্তরের বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। তিস্তা, ধরলার পানি কমছে, বাড়িঘর থেকেও নামতে শুরু করেছে পানি। দুর্গত এলাকায় খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট। ভুট্টা, বাদাম, বিছুন সব শেষ। নদীর পানি কমতে থাকায় বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ভাঙন। জোহরা সেতু, যমুনা নিউজ। সিলেটের বন্যা পরিস্থিতির খবর জানবো এবার আমাদের সহকর্মী মাহবুবুর রহমান রিপনের কাছ থেকে। রিপন, আপনার এখন কোন কোন এলাকায় সবচেয়ে পানি এখনো আবদ্ধ হয়ে আছে এবং সুরমার পানির বাড়ার কারণে আবার অবনতির দেখা দিয়েছে? কুশিয়ারার পানিরও কি একই অবস্থা কিনা, কি কি দেখছেন আপনি? মনির, এই মুহূর্তে মূলত কুশিয়ারা তীরবর্তী যে ৬ উপজেলা আছে সেখানকার অবস্থায় বলতে গেলে করুণ, কারণ গত ১৫ থেকে ২০ দিন ধরে এখানকার মানুষ পানিবন্দী হয়ে আছে। আমি এই মুহূর্তে রয়েছি কুশিয়ারার অববাহিকার যে ফেঞ্চুগঞ্জ উপজেলা রয়েছে, সেই ফেঞ্চুগঞ্জ উপজেলার যে বাজারটি রয়েছে সেই বাজারের চিত্র যদি আপনাকে দেখাই, যে ১৫ দিন ধরে এই বাজারের এই অবস্থায় পানি কিছুটা কমেছে যদিও বলছে, কিন্তু এখানকার চিত্র দেখলেই বোঝা যায় এখানকার মানুষের কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে এবং এত ধীর গতিতে পানি এর আগে কখনো নেমেছে কিনা এখানকার মানুষের মনে নেই। তারা যেটা বলতে চাইছে যে ২০০৪ সালের বন্যায় তারা পানিবন্দী হয়েছিলেন, কিন্তু ১ সপ্তাহের মধ্যেই তারা কিন্তু সেই অবস্থা থেকে তাদের উত্তরণ হয়েছিল। কিন্তু এবার আসলে ঠিক কবে পানি কমবে এটা নিয়ে তাদের শঙ্কা রয়েছে। আমরাও দেখছিলাম যে পানি উন্নয়ন বোর্ড যে ধরনের তথ্য আমাদেরকে দিচ্ছে, আজ সকাল ৬টা থেকে বিকেল ৩টা পর্যন্ত ১ সেন্টিমিটার পানি কমেছে। বুঝতেই পারছেন যে ৯ ঘন্টায় যদি ১ সেন্টিমিটার পানি কমে তাহলে এই পানি কমতে কতক্ষণ সময় লাগতে পারে। এবং একই চিত্র কিন্তু অন্যান্য উপজেলায়, আর কুশিয়ারা তীরবর্তী যে উপজেলাগুলো রয়েছে সেখানে আশ্রয়কেন্দ্রের নিচতলায় পানি রয়েছে প্রায় একটি উপজেলাতে ৫৩টি আশ্রয়কেন্দ্রের নিচতলায় পানি রয়েছে, সেখান থেকে পানি নামছে না। আসলে এই পানি আশ্রয়কেন্দ্র থেকে যদি না নামে মানুষের বাড়িঘর থেকে কবে নামবে এই নিয়ে শঙ্কা রয়েছে। আসলে ঠিক কবে ফিরতে পারবেন মানুষ তারা এখনো বুঝে উঠতে পারছেন না। আশ্রয়কেন্দ্রে হয়তো খাবারের ব্যবস্থা হচ্ছে, কিন্তু এখনো যারা বাড়ি ঘরে রয়েছেন কোন রকম বেঁচে থাকার জন্য তাদের যে খাবারের প্রয়োজন সেটাও কিন্তু অনেক অপ্রতুল। মনির, সেটাই, আশ্রয় কেন্দ্রের খাবার দিয়ে কতদিন বাঁচা যায়, খুব দুর্বিষহ অবস্থা এখনো। প্রার্থনা এই মানুষগুলোর মঙ্গল হোক দ্রুতই। অনেক ধন্যবাদ মাহবুবুর রহমান রিপন জানাচ্ছিলেন সিলেট থেকে। আমরা যাচ্ছি এবার দর্শক লালমনিরহাটে, আমাদের সহকর্মী আনিসুর রহমান টেলিফোনে যোগ দিচ্ছেন। একটু জানতে চাই লালমনিরহাটের বন্যা পরিস্থিতির কি অবস্থা, সেখানে তিস্তা অববাহিকায় কি পানি বেড়েছে কিনা, কোন কোন অঞ্চল প্লাবিত? মনির, আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু লালমনিরহাটের বড়বাড়ি ইউনিয়ন ও কুড়িগ্রামের ফুলবাড়ি উপজেলার শেষ সীমানায়।
এখানে কিন্তু ধরলা নদী। আর আপনি যেটি বললেন যে তিস্তা নদী ও ধরলা নদীর পানি কিন্তু গতকাল রাত থেকে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর গতকাল রাত থেকে পানি কমে যাওয়ায় কিন্তু তিস্তা ধরলা দুই অঞ্চলেই যে বাড়িগুলো পানিবন্দী হয়ে পড়েছিল সেগুলো কিন্তু আজকে পানি নেমে যাচ্ছে। অনেকের বাড়িতে কিছু পানি থাকলেও কিছুক্ষণের মধ্যে কিন্তু সেগুলোও নেমে যাবে। আর আজকে সারাদিনে কিন্তু তিস্তা ধরলার পানি বিপদসীমার নিচ দিয়ে প্রায় 30 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আমি বানভাসী মানুষদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু দুই নদীর যে চরাঞ্চলগুলো বা নিম্নাঞ্চল মানুষগুলো বানভাসী রয়েছে তাদের সঙ্গে কথা বলছি। তারা দেখি জানিয়েছেন এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তারা কোনো কিছু ত্রাণ পাননি এই 3 দিনে। আর এদিকে তারা ত্রাণ সামগ্রী না পেয়ে কিন্তু মানবতার জীবনযাপন করছে। বিশেষ করে তারা কিন্তু নিজের খাদ্যের পাশাপাশি গরু ছাগল হাঁস এদেরও খাদ্যের সংকটে ভুগছে। বলে জি, অনেক ধন্যবাদ আনিসুর রহমান। আমরা লালমনিরহাটের বন্যা পরিস্থিতি জানছিলাম আমাদের সহকর্মী আনিসুর রহমানের কাছ থেকে।